জামাই ষষ্ঠীতে চলেই এলো, তো সেই কারণে আজকে একটা দুর্দান্ত রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। আর শেয়ার করছি চিকেনের রেসিপি। খুব ইজি প্রসেসে তৈরি করব, কারণ জামাই ষষ্ঠীর দিন অনেক পদ রান্না করতে হয়। তো চটজলদি যদি একটা রেসিপি তৈরি করা যায় তাহলে খুব সুবিধা হবে। সেই কারণেই আজ শেয়ার করছি স্পাইসি চিকেন লেগ রোস্ট। হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম টু নাথ পরিবার। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দেখে নাও আজকের চিকেনের এই দুর্দান্ত রেসিপি। স্পাইসি চিকেন লেগ রোস্ট বা স্পাইসি চিকেন ঘি রোস্ট তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি 4 পিস লেগ। যদি তোমরা স্পাইসি চিকেন ঘি রোস্ট করো সেক্ষেত্রে যে কোনো পিস নিতে পারো, আর যদি লেগ রোস্ট করো তাহলে শুধু লেগ পিস দিয়ে তৈরি করবে। তো চিকেনের লেগ পিসগুলো খুব ভালো করে ধোয়া রয়েছে, আর এর মধ্যে মশলাটা ভালো করে ঢোকানোর জন্য আমি একটু কেটে দিচ্ছি। তো লেগ পিসগুলো আমি একটা ছুরি দিয়ে একটু চিড়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ। এরপরে দেখো আমি নিয়েছি একটা প্লেটে কিছু গোটা মশলা। এগুলো আমি ড্রাই রোস্ট করে গ্রাইন্ড করে নেব। তো দেখতেই পাচ্ছ এখানে কী রয়েছে: গোলমরিচ, এখানে রয়েছে জায়ফল, এক টুকরো দারচিনি, রয়েছে গোটা ধনে, গোটা জিরে, আর এখানে রয়েছে মৌরি, নিয়েছি দুটো শুকনো লঙ্কা, রয়েছে দুটো এলাচ, আর রয়েছে একটা তেজপাতা। গোটা মশলাগুলো ড্রাই রোস্ট করার জন্য আমি গ্যাস ওভেনে প্যান বসিয়ে দিয়েছি, আর প্যানের মধ্যে দিয়েও দিলাম শুধুমাত্র জায়ফলটা আমি দিইনি, গ্রেটার দিয়ে গ্রেট করে দিয়ে দেব, কারণ এই পুরো জায়ফলটা লাগবে না। জায়ফল বেশি হলে কিন্তু রান্না তেতো হয়ে যাবে। তো সেই কারণে একটু সামান্য জায়ফল দিয়ে দিচ্ছি আমি গ্রেট করে। দেখতেই পাচ্ছ মশলাটা কিন্তু ড্রাই রোস্ট করা হয়ে গেছে, একদম ধোঁয়া ছুটছে। এবার আমি গ্যাসের ফ্লেম অফ করে দিচ্ছি। মশলাটা একটু ঠান্ডা হলে তারপর আমি গ্রাইন্ড করে নেব। এবার আমি এটা দিয়ে দিচ্ছি মিক্সি জারে। তো দেখতেই পাচ্ছ গ্রাইন্ড করা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি একটু দিয়ে দিচ্ছি কাশ্মীরি রেড চিলি পাউডার। যেহেতু এটা একটু স্পাইসি, তাই রঙটা যদি ভালো আসে সেই কারণেই এটা দেওয়া হলো। ইচ্ছে করলে তোমরা এখানে কিন্তু লাল লঙ্কার গুঁড়ো দিতে পারো, কিংবা আমি দুটো মাত্র শুকনো লঙ্কা দিয়েছি, সেখানে কিন্তু ইচ্ছে করলে লঙ্কার পরিমাণটা আরও বাড়িয়ে দিতে পারো। এবার সামান্য একটু আদা রসুন পেস্ট দিয়ে আমি খুব ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। এবার ধুয়ে চিড়ে রাখা লেগ পিসগুলো একটা বাটিতে নিয়ে নিলাম, আর এইমাত্র যে পেস্টটা আমি তৈরি করলাম সেটা দিয়ে দিচ্ছি চিকেন লেগ পিসের ওপরে, আর তার সাথে দিয়ে দিলাম আদা রসুন পেস্ট। এবার অল্প একটু টক দই আমি ফেটিয়ে দিয়ে দিচ্ছি। এবার সমস্ত কিছু দিয়ে চিকেনের লেগ পিসগুলো আমি খুব ভালোভাবে মাখিয়ে নেব প্রথমে। তারপরে মাখা যখন হয়ে যাবে সেই সময় আমি এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু নুন, আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। এবার আমি দিয়ে দেব এর মধ্যে লেবুর রস। তো লেবুর রসটা আরও একটু লাগবে, তো একটা কাপের মধ্যে আমি লেবুর রস আগে থেকে একটু করে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। এবার ভালো করে মেখে নেব। লেবুর রসটা দিলে চিকেন যেমন তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, তেমন কোনো বাজে গন্ধ থাকলে সেটাও কিন্তু আর লাগবে না। এবার দেখো গ্যাস ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইতে আমি দিয়ে দিলাম ঘি। এই রান্নাটা কিন্তু ঘিতেই বেশি ভালো লাগবে, তোমরা ঘি দিয়ে রান্না করার চেষ্টা করবে। দিয়ে দিলাম কুচনো রসুন, আর দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা, আর একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম, তাহলে ফ্লেভারটা বেশ ভালো হবে। এবার কয়েক সেকেন্ড একটু রান্না করে নেবার পরে আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি ধুয়ে কেটে রাখা কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা কিন্তু বেশ কুচি করে কাটলে ভালো হয়। এবার 1 মিনিট মতো পেঁয়াজটা রান্না করে নেবার পরে আমি এর মধ্যে অ্যাড করে দিলাম নুন। পেঁয়াজটা একটু ভেজে নেওয়ার পরে আমি অ্যাড করে দিলাম একদম ছোট ছোট টুকরো করে কেটে রাখা টমেটো। এখানে 4 ভাগের 1 ভাগ টমেটো আমি কেটে নিয়েছিলাম। এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। আবার কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নেওয়ার পরে অ্যাড করে দিলাম ম্যারিনেট করে রাখা চিকেনের পিস। এবার ভালো করে চিকেনটা কষে নিতে হবে, আর এই রান্নাটা জাস্ট নির্ভর করছে কিন্তু এই স্টেজে এসে, কারণ ভালোভাবে যদি কষানো না হয় তাহলে কিন্তু চিকেনের টেস্টটা আসবে না। তো ভালো করে প্রায় 3 থেকে 4 মিনিট মশলাটা কষে নেবার পরে আমি এটা ঢেকে দিচ্ছি যাতে চিকেনটা সেদ্ধ হয়ে যায়। আমি এখন তোমাদেরকে 5 মিনিট পরে দেখাচ্ছি। অ্যাড করে দিলাম এর মধ্যে গরম মশলা পাউডার, আর দিয়ে দিলাম টেস্ট অনুযায়ী একটু চিনি, আর দিয়ে দিলাম এর মধ্যে কারি পাতা। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি।
সুতরাং রান্নাটা কিন্তু এখানে হয়েই গেছে। জাস্ট একটু নাড়াচাড়া করে ঢেকে রেখে দেব। আর 2 মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখার পরে তারপর কিন্তু এটা সার্ভ করতে হবে। তো দেখতেই পাচ্ছ কত ইজিলি তৈরি হয়ে গেল স্পাইসি চিকেন লেগ রোস্ট। আর সার্ভ করে দিলাম গরম গরম পনির ফ্রাইড রাইসের সাথে। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তোমাদের সাথে আমার আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো। টাটা।